হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি গাইবান্ধা জেলার পলাশবাড়ি উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের মজিদপাড়া গ্রামে। মজিদপাড়া গ্রামে যার একমাত্র উদ্দেশ্য হচ্ছে সেখানে অনেকগুলো গুচ্ছ গ্রামে রয়েছে। সো এবার আমি গুচ্ছ গ্রামে যাব এবং তাদের যে জীবনধারা সেটা পর্যবেক্ষণ করব, যে আদৌ কয়েক মাস আগের তাদের যে জীবনধারা ছিল এবং বর্তমানে তাদের জীবনধারার মধ্যে কতটা পার্থক্য রয়েছে। আগে যে সমস্যাগুলো ছিল আগের বছরে আদৌ কি তাদের এই সমস্যাগুলো রয়েছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। এই জন্য আমি আছি, এটা করতো নদী, এই নদীটাকে পার হয়ে ক্রস করে আমাকে ওই পাশে যেতে হবে। সো সাথে থাকুন। তো নদী পার হতে আমার সমস্যা ছিল এই নৌকা নিয়ে, তাই কাকাকে বললাম যে কাকা আপনি একটু আমাকে সাহায্য করেন, কারণ আমি যদি নিজে বইটা পাই তাহলে আমি ভিডিও করতে সমস্যা হবে। এই জন্য কাকে একটু অনুরোধ করলাম। এই জন্য কাকা আমাকে নদীর এই পার থেকে ওই পারে নিয়ে যাচ্ছে। কাকা কেমন আছেন? কাকা দিনকাল কেমন যাচ্ছে এই নদী পাড়ে এলাকায়? আসলে নদী পাড়ের জায়গাটা অনেক কষ্টকর। কাকা আমি যাচ্ছি আপনার মজিদপাড়া গ্রামে, গুচ্ছ গ্রামের অবস্থা জানাবেন যে আসলে তাদের অবস্থা কেমন। সো আসলে আমি যখন আগে বাসায় থাকতাম তখন নিয়মিত এই জায়গায় আসতাম, কিন্তু আসলে এখন বাসায় থাকা হয় না। এই জন্য যখন আসি তখন এক দুবার করে ওখানে যাই এবং মানুষের খোঁজখবর নিয়ে আর কি। তো আমি নদী পার হলাম এবং কাকা আমাকে নদী পার হতে সাহায্য করলো, এবং কাকা যেহেতু আমাকে সাহায্য করলো তাই কাকাকে চা বিস্কুট খাওয়ার কিছু দিলাম। কাকা ভালো থাকেন। আমি তো আপনি তো এখানেই তো আসতো নাকি? আমি তাহলে মজিদপাড়া গ্রামে যাচ্ছি, গিয়ে খোঁজ খবর নিয়েছি। আর যা আপনি যদি থাকেন আপনি আবার ডাক দেবো, আপনি একটু আমাকে পার করে দিয়ে। আচ্ছা ঠিক আছে কাকা, তা ভালো থাকেন। সো গাইস লেটস গো। ইতিমধ্যেই আমরা গুচ্ছ গ্রামের দিকে চলে এসেছি এবং আপনাদেরকে আরেকটা বিষয় দেখাতে চাই। এই যে পেছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, ওকে আচ্ছা, পেছনে হয়তো আপনারা ঠিকমতো দেখতে পাচ্ছেন না আলোর জন্য হয়তো। ওকে এখন আচ্ছা, পেছনে যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন এটা নিয়ে একটা ঘটনা রয়েছে। আমি যতটুকু জেনেছি এবং এখানকার মানুষরা বলে যে এই মসজিদটা রাতারাতি তৈরি হয়েছে, অর্থাৎ এটা জিনদের দ্বারা তৈরি। যদি এখন অনেক সংস্কার করা হয়েছে, বাট এটা যখন হয় রাতারাতি তখন এটা অনেক পুরাতন ছিল এবং অনেক জীর্ণ শীর্ণ ছিল। সো এটা বিষয়ে আমি সত্যিটা আদৌ আসলে জানি না, তবে এখানকার মানুষরা বলে যে এটা নাকি রাতারাতি তৈরি হয়েছে এবং এটা নাকি জিনদের দ্বারা তৈরি। এবং এটা ভেতরে আমি গিয়েছিলাম, এটা যথেষ্ট একটু আশঙ্কার মতো। ওই পাশে আরও মসজিদের কিছু অংশ রয়েছে যেটা দেখলে আরও একটু বিদঘুটে মনে হয় এবং দেখে আসলে মনে হয় যে এটা আসলেই জিনদের দ্বারা তৈরি। সেখানকার একজন কাকে জিজ্ঞেস করবো যে আসলে বিষয়টা কি। কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কাকা ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। কাকা এখানে যে মসজিদটা এটা যতটুকু জেনেছি এটা নাকি জিনদের মাধ্যমে হয়েছে, এটা কি সত্য? না না না, তার মানে এটা আমাদের বাপ দাদারাও কেউ জানে না। মানে এটা আসলে জানি না যে আসলে মসজিদটা কিভাবে হয়েছে। না না, কেউ জানে না। কিন্তু আমি যতটুকু আমাদের মুরব্বী ছিল, জি 120 বছর বাঁচায় ছিল। সেই মুরব্বী দাদা জিজ্ঞাসা করছে কে দাদা মসজিদ কতদিন হয়েছে, কয় মোর দাদা কব পাইনি। কিন্তু আমি যতটুকু ঘুরে ফিরে দেখলাম যে আসলে মানে কেমন মসজিদটা অনেক অনেক আগের পুরনো, অনেক হ্যাঁ বহুত আগে পুরনো মসজিদ। মানে কেউ কেউ বলে এটা নাকি জিনরা তৈরি করছে, এটা কি হতে পারে? আমরা বলতে পারি না যেহেতু এখন। আচ্ছা হ্যাঁ, মসজিদে যে 4টে স্মৃতি আছে, জি 4টে ঘর, জি একটা দালান ঘর, একটা 4টে একটা মসজিদ, জি এগুলো সব একই সাতকারী। আচ্ছা যেটা এগুলো সম্বন্ধে আমরা কেউ জানি না, বাপ দাদারা কেউ জানে না। আচ্ছা ঠিক আছে কাকা, আমি একটু যাচ্ছি গুচ্ছ গ্রামে অবশ্যই জানার জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সো আপনারা তো শুনলেন যে আসলে এই বিষয়টা কি। এটা নিয়ে এখনও জল্পনা কল্পনা রয়েছে যে এই মসজিদটা আদৌ জিনেরা তৈরি করছে নাকি এটা মানুষের দ্বারা তৈরি। গাইস আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গুচ্ছ গ্রামের একটু দূরের একটা অংশ, অর্থাৎ একটা পার্ট। মেইনটা রয়েছে আরও অনেক দূরে এবং এটা কিছু খণ্ডচিত্র। এখানকার গুচ্ছ গ্রামের অবস্থাগুলো দেখুন, একদম মানে সরকারি টাকা যে তৈরি হয় কিন্তু কোনো ঠিকমতো মূল্যায়ন নেই সে জায়গাগুলো। এই যে আপনারা দেখুন ফাঁকা, সব ফাঁকা, এখানে কোনো মানুষই নেই, অথচ
কত লক্ষ লক্ষ টাকা এই জিনিসগুলো করতে ব্যয় হয়েছে। এই যে যে জমিগুলো দেখুন, জমিগুলো এগুলোতে তো আবাদ করা যেত, তাই না? যে মানুষের যেটা একটা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা, এই ব্যবস্থাটা তো করা যেত এই জমিগুলো চাষাবাদের মাধ্যমে। কিন্তু এই জমিগুলো না আছে কোনো সঠিক মূল্যায়ন, না এই যে গুচ্ছগ্রামগুলো যে তৈরি যে হয়েছে, একটা যে ঘরগুলো এমনিতেই পড়ে আছে, এখানকার মানুষজনকে ঠিকমতো আবাসনের কোনো ব্যবস্থা নেই। সো এখন আপনাদেরকে আমি নিয়ে যাব যে মেইন গুচ্ছগ্রামে, যে আসলে ওখানে কি ঘটতেছে। আসলে আমরা গুচ্ছগ্রাম সম্পর্কে যতটা জানি যে সরকার তাদেরকে অনেক ভালো একটা ব্যবস্থা দিয়েছে, যে আদৌ সেটা ভালো আছে কিনা। এই যে একজন চাচি এসেছে, চাচি একটু দাঁড়ান, চাচি দাঁড়ান, চাচি ভালো আছেন? চাচি এই গুচ্ছগ্রামের অবস্থা এমন কেন? গুচ্ছগ্রামগুলো কেমন যেন পড়ে আছে, এখানে মানুষ থাকে না? না আচ্ছা, হয়তো চাচি হয়তো বলতে পারবেন না, কাকার কাছে নেই। কাকা ভালো আছেন? মানুষ থাকে না কাকা, গুচ্ছগ্রাম এখনো এটা বিতরণ হয়নি, কিন্তু ওগুলো তো দেখা যায়, ওগুলো তো মানুষ আছে। বিতরণ হয়েছে। কিন্তু এগুলো তো দেখছি কি একটা রুমও আপনার ঠিক মতো নেই, সবগুলো একদম অকেজ অবস্থা পড়ে আছে। ঠিকই আছে, এগুলো এখন বিতরণ হয়নি। বিতরণ হলে তারপর তারা পায়নি। আচ্ছা, বিতরণ হবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে কাকা। দর্শক মণ্ডলী, আমি ইতিমধ্যেই গুচ্ছগ্রামে প্রবেশ করেছি এবং আস্তে আস্তে আমি আসলে দেখাবো যে এই গুচ্ছগ্রামে মানুষেরা আদৌ কেমন রয়েছে। আমরা যতটা মনে করি যে তাতে কি ভালো থাকার কথা, তারা আদৌ কি ভালো আছে কিনা। এই যে গুচ্ছগ্রামের পরিস্থিতিগুলো দেখুন, মানুষজন কিন্তু এখনও স্বয়ংসম্বলহীন রয়েছে, অথচ তাদেরকে এই রুমগুলো এখনও দেওয়া হয়নি। অবশ্য তারা কিছু বলতে পারে না, কারণ এখানে থাকতে হলে অবশ্যই টাকা পয়সা দিয়ে হয়তো ঘুষ টুস দিতে হয়। এই যে দেখুন, এগুলো হচ্ছে আমাদের গুচ্ছগ্রামের চিত্র। সামনে দেখা যায়, কাকে একবার জিজ্ঞেস করি। কাকা ভালো? সো এখন আমরা দেখবো যে এই যে এখানকার গুচ্ছগ্রামের সাধারণ পরিবার, তারা আসলে কিভাবে জীবিকা নির্বাহ করে এবং তারা আসলে কি রান্না করছে ওটাই। তাছাড়া আপনার কিছু মনে করেন না, জাস্ট শুধু দেখবো যে আসলে আপনারা কিভাবে দিন পার করেন। সো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, যে এই যে আচ্ছা আচ্ছা দেখেন, এই হচ্ছে খাবার। দেখুন, আলু সেদ্ধ খাচ্ছে, আর হচ্ছে এই যে ডাল, এই যে শুধু ডাল এবং হচ্ছে খাবার নাই। আলু। বুঝতে পারছেন যে আসলে তাদের জীবনটা কি হয়েছে। আপনারা কতদিন থেকে মাছ মাংস খান না? আমরা হ্যাঁ? মেলা দিন দেখাই না, ঈদের মধ্যে না খাইছি। তাহলে মানে আপনি বুঝতে পারছেন যে আসলে তারা মাছ মাংস তো চোখের দেখে মানে ঠিক মতো পায় না। ঈদের দিনে না খাইছি, ঈদের দিনে তাও বাগুন ভর্তা, ঈদের পরে ঈদের দিনে তো বাংলা ভর্তি। এবং সেই দেখুন, আমার তো দেখে তো আমার নিজের খারাপ লাগছে যে আলু সেদ্ধ এবং ডাল। তো বুঝতে পারছেন যে এটা শুধু একটা পরিবার নয়, সব পরিবার এইভাবে এখানে জীবিকা নির্বাহ করে। এই যে দেখুন, আপনারা রবিউল, সে পুষ্টিহীনতা ভোগে, তার চেহারার অবস্থা দেখুন। তো এই হচ্ছে অবস্থা। এই যে কাকাদের অবস্থা দেখুন, চাষিদের অবস্থায় মনে হচ্ছে ঠিকমতো খাওয়া দাওয়া আপনারা পান না। যতটুকু খাওয়া দরকার একটা মানুষের জন্য স্বাভাবিক, আপনারা অতটুকু পান না। এবং তারা যে টাকা ইনকাম করবে কর্মের, তাদেরও সেই ব্যবস্থা নিশ্চয়তা দেওয়া হয় না। এই হচ্ছে আমাদের গুচ্ছগ্রামের সর্বশেষ পরিস্থিতি। আচ্ছা ঠিক আছে চাচি, কাকা আপনার ভালো থাকেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার জন্য আর ভালো কিছু করার। গোরস্থান নাই। আচ্ছা ঠিক আছে রবিউল, চলো। কি বল নাই? তো আপনারা মা বোন গোসল করে পায় না। আচ্ছা ঠিক আছে, সবজিগুলো তুলে নিয়ে যান, আচ্ছা আচ্ছা তুলে নিয়ে যান, এলে না করে খাইছি, করে খাওয়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চাষি থাকে না। তো আপনাদের তো বুঝতে পারলেন যে এই যে গুচ্ছগ্রামের অবস্থা, গুচ্ছগ্রামের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানলাম। এখানকার অবস্থা আবারও বলছি, গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের মজিদপাড়া গ্রামে গুচ্ছগ্রামের মানুষেরা একদম ভালো নেই এবং তাদের অবস্থা অত্যন্ত সংকটপূর্ণ। এখানকার একটা ভালো সন্তান বাচ্চাদের জন্য স্কুল নেই। এখানকার মানুষের অসুখ বিসুখ হলে ভালো কোনো চিকিৎসা ব্যবস্থা নেই, রাস্তাঘাট ভালো নেই। এখানে দুর্নীতি একটা চরম একটা রাজত্ব চলছে। তো সব দিক দিয়ে এখানকার মানুষ ভালো নেই। সো আজ এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো সমস্যা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। অলরেডি প্রায় 7 কিলোমিটার মতো হাঁটাহাঁটি হয়েছে। সে বের হয়েছিলাম ফজরের পর, ফজর নামাজ পর একটু চাটা খেয়ে বেরিয়েছিলাম। এখন বাজে কয়টা? ও মাই গড, 9:05। প্রায় 1.5 ঘন্টা ধরে শুধু হাঁটতে এসেছি এবং হাঁটতে এসেছি। অনবরত ম্যান গাইস।